হ্যালো সবাইকে, ওয়েলকাম আমার চ্যানেল দ্য ফুড এক্সপিরিয়েন্সে। আজকে আমি বানাবো হচ্ছে চিকেন কিমা এগ বিরিয়ানি। তার জন্য কি কি লাগবে ইনগ্রেডিয়েন্টস আমি বলে দিচ্ছি। আলু নিয়েছি 3টে বড় বড় করে এরম করে কাটা, আর এটা সেদ্ধ করা আছে, বয়েল করা আছে নুন দিয়ে কালার দিয়ে। ডিম নিয়েছি সেদ্ধ 5টা বয়েল করা। এটা আছে বিরিয়ানি মশলা 2 চামচ মতো। এটা আছে কালার, 3 চামচ দুধ দিয়ে গোলা আছে। এটা আছে চিকেন কিমা 400 গ্রাম মতন, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আছে পেঁয়াজ আদা রসুন বাটা, সব কাঁচা লঙ্কা একসাথে বাটা। এটা টক দই আছে 3 টেবিল চামচ। এটা আছে মিঠা আতর। এটা আছে তেল পরিমাণ মতন আমি নেব। আর চাল আছে এখানে 900 গ্রাম মতন। এখানে আমি কেওড়া জল গোলাপ জল কিছুই ইউজ করব না, কারণ এটা আমি একদম সিম্পলভাবে বানাবো। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বানিয়ে একদম ভালো খেতেও লাগবে এবং সুস্বাদুও লাগবে। তো চলুন বানানো শুরু করে দিচ্ছি। এখানে আমি জল গরম করতে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো জলের মধ্যে। সব চালটা দিয়ে দিলাম। একবার নেড়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা গ্যাস অন করছি। তেল দেব 5-6 চামচ মতো। তেলটা ভালো করে গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে জাস্ট ভেজে নেব। আলুগুলো একবার উল্টে নিচ্ছি।
অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব একটা বাটিতে। ফ্লেমটা একটু আস্তে করে দেবো। এবারে ডিমগুলো আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। তুলে নেব ডিমগুলো। এবার আমি চিকেন কিমাটা দিয়ে দেবো, সাথে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর 3 টেবিল স্পুন টক দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কিমাটা তৈরি হয়ে গেছে। আমি এবার কিমাটা নামিয়ে নেব, নামিয়ে একটা বাটিতে রাখবো। এখানে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ভাতটাও আমি এবার নামিয়ে নেব, সেদ্ধ হয়ে গেছে। ভাতটা আমি ঝেড়ে নিয়েছি, এবার এর মধ্যে কিমাটা দিয়ে দিলাম। এরপর এক এক করে সব বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেবো। এটা বিরিয়ানি মশলা দিলাম, কালার দিলাম,
ঘি দিচ্ছি 3 চামচ মতো, ঘিটা একটু জমে গেছে তাই দিতে একটু টাইম লাগলো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এক হাতেই ভিডিও করছি, এক হাতেই সব কিছু করছি, তাই জন্য আমার একটু টিপ করে দিয়েছি। দেখুন আমার মেশানো হয়ে গেছে বিরিয়ানিটা, আর 3 ফোঁটা মতো মিঠা আতর দিয়ে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে, একদম রেডি। আপনারাও একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন। চিকেন এগ কিমা বিরিয়ানি খুব দারুণ খেতে লাগে, এটা টেস্ট লাগে, একদম সিম্পল ইজিভাবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, রান্না নিয়ে আসবো। আজকের মতো টাটা।